এই দেখ কাঠের বেড়ি দিয়ে তোকে বন্ধ করে দিয়েছি। মা তুমি এসব কি করছো তুমি? এবার আমি দেখবো তুই কি করে ঘুমাস। মা তুমি এটা করো না। হ্যাঁ আমাকে তো মা বন্দি করে দিলে, এবার আমি কি করব? এই তো দিয়ে আমাকে ছোট্ট আড়ি আছে, এবার যে আড়ি দিয়ে কাঠটাই কেটে দিই। এই তো কেটে দিয়েছি, এবার তাড়াতাড়ি বের হয়। হ্যাঁ আরে কি এত কাটার পর্দা, এবার আমি কিভাবে বের হবো? আইডিয়া! এই দেখো বন্ধুরা আমার নেটটাকে আমি খুলে নিয়েছি। এবার চলো এই দেয়ালের মধ্যে সুন্দর করে দিয়ে দিয়েছি। এই দেখো আমার বরফ হয়ে গেছে না? এবার আমি এটাতে কেটে নিব কাঁটাগুলোকে। এই তো হয়ে গেছে, এবার আমি চুপি চুপি বেরিয়ে যাই এখান থেকে। হ্যাঁ এ কি, আমার মেয়ে তো বেরিয়ে গেছে, এবার কি করব? ওই মেয়েটাকে নিয়ে পারি না। আরে মা আমি জানি তোমার মেয়ে কোথায় আছে, চল দেখি তো। আরে এই তো নাক দিয়ে ঘুমাচ্ছে আবার। এই মেয়েকে নিয়ে কি করবো? দেখো মা তোমার গর্ধব মেয়ে, একে তুমি ভালোভাবে শাস্তি দাও তবে বুঝবে। হ্যাঁ তুই ঠিক বলেছিস, এবার তুই এখানে বন্দি থাকবে, আমিও দেখবো তুই এখান থেকে কি করে পালিয়ে তুই ঘুমাস। তোর ঘুম আমি বের করে দিব। এবার তোমরা একটা করে লাইক করো।